বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি মহিউদ্দিন আবারও হাজির হয়েছি আপনাদের সামনে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই রিপোর্ট বিডি চ্যানেল দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার রিপোর্ট বিডি চ্যানেলে আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন রকম প্রতিবেদন দেখেছেন। আজ আপনাদের দেখাতে নিয়ে এসেছি তরমুজ ক্ষেত। এবং আপনারা অবশ্যই জানেন বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, আর এই দেশে সবচেয়ে বেশি চাষাবাদ হয় ধান। আমার সামনে পেছনে পুরো সাইড জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন শুধু ধান চাষাবাদ, ধান আর ধান। আর এই ধানের পাশেই রোপণ করা হয়েছে তরমুজ, আর এই তরমুজ ক্ষেতটি দেখার জন্যই ছুটে এসেছে রিপোর্ট বিডি টিম। বৃষ্টির কারণে হোক বা রোগের ক্ষেত্রে হোক তরমুজের গাছগুলোর অবস্থা অনেক খারাপ এবং অনেক গাছ মারা গেছে, এবং কিছু গাছ রয়েছে যেই গাছেতে তরমুজ ছোট ছোট হয়েছে কিন্তু গাছগুলো মারা গেছে। আপনারা অবশ্যই তা ভিডিওতে দেখতে পেরেছেন। আপনাদেরকে একটি গাছ দেখাতে নিয়ে যাচ্ছি, আপনারা এই গাছ দেখলেই বুঝতে পারবেন। দর্শক বন্ধু, আমরা এই তরমুজ ক্ষেতের মালিকের সঙ্গে কথা বলবো এবং জেনে নিব তার এই গাছের এমন ক্ষতি কি কারণে হয়েছে এবং এখানে কোন ঔষধ এবং কি জাতের বীজ তিনি রোপণ করেছে আমরা তার কাছ থেকে জেনে নিব। কিন্তু দর্শক মন্ডলী, আমরা এখন এই তরমুজ ক্ষেতের মালিকের সঙ্গে কথা বলতে যাচ্ছি এবং তার কাছ থেকে কিছু কথা জেনে নিব তার এই চাষাবাদে এমন ক্ষতি কি কারণে হয়েছে এবং সে কি বীজ রোপণ করেছে, তার জন্য এই ক্ষতি হয়েছে আমরা তার কাছ থেকে জেনে নিব। সালামু আলাইকুম। আপনার নামটা বলবেন? ওর নাম মোহাম্মদ ইসরাক আলী খান। আপনার এই কত শতাংশ ক্ষেতে তরমুজটা চাষাবাদ? 40% জমি। আচ্ছা, 40% জমিতে তরমুজ চাষাবাদ করার পরে আপনার এই পরিণতি হওয়ার কারণটা বীজ অথবা মাটির দোষ আমি বলতে পারি না। আমার এই ফিল্ড মাস্টার বীজটা ছিল, বীজটা জয়পুরহাট থেকে নিয়ে আসছি। নিয়ে আসার পর তো লাগানোর পর গাছ উঠেছে, ওঠার পর থেকে গাছে ভাইরাস এবং গাছ তুলে দিয়ে গাছের ভিতর শিকড়ে ভাইরাস। এই কারণে আমি গাছ মনে করেন 20 থেকে 30,000 টাকা আমার খরচা হয়ে গেছে। এ যাবৎ পর্যন্ত আমি 1 টাকাও বেচতে পারিনি, আমার সম্পূর্ণরূপে লস। তো এখানে ঔষধের ক্ষেত্রে কি ঔষধ ব্যবহার করছি? ঔষধ আমি সব কোম্পানির ওষুধ ব্যবহার করছি। এগ্রো কোম্পানি করেছি, আপনার আমিস্টার টপ করেছি, তারপরে আপনার ইন্তেফা কোম্পানি করেছি। অর্থাৎ যে যে কথা বলেছে সব কোম্পানির ওষুধ আমি ব্যবহার করেছি। কোনো ওষুধ দিয়ে আমার কাজ হয়নি, কোনো ওষুধ দিয়ে কাজ হয়নি। বিক্রির ক্ষেত্রে এখন এখান থেকে 1 টাকাও আমি বিক্রি করিনি, 1 টাকাও বিক্রি করিনি। এখানে একটু আপনার খরচ সম্পর্কে জানাবেন। খরচ আমার 30,000 টাকা খরচ হয়ে গেছে এ যাবৎ পর্যন্ত। আপনারা অবশ্যই তার কথা শুনলেন এবং তার ক্ষেতটি অবশ্যই ভিডিওতে দেখলেন। আমরা তার কাছ থেকে আর একটি জিনিস জেনে নিব। তো আপনার এখানে যে বীজ কিনেছেন, এটা বীজের দাম একটু বলবেন? বীজের দাম আমার 1600 টাকা নিচ্ছে। 1600 টাকা? 1600 টাকা 100 গ্রাম বীজের দাম 1600 টাকা নিচ্ছে। তাকে কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন তরমুজের ক্ষেত। তরমুজের কিছু গাছের রোগ হয়েছে এবং কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনারা তো অবশ্যই ভিডিওতে দেখতে পেলেন। এবং যারা তরমুজের ক্ষেত করেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে তাদের গাছ কিরকম হয়েছে বা তাদের গাছ কি পর্যায়ে আছে, আপনারা তো আমাদের কমেন্টকে জানাবেন। এবং এই ক্ষেতটি ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই রিপোর্ট বিডি চ্যানেল দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এতক্ষণ পর্যন্ত সাথে ছিলাম মহিউদ্দিন।